where the mind is without fear and the head is held high, where knowledge is free. Good morning, students. Today we shall read lesson 7. The name of the lesson itself makes you interested. The cat. প্রতিদিনের মতো আরেকবার বলে দিচ্ছি, নতুন যে কোনো লেসন শুরু হওয়া বা পুরনো লেসন যখন পড়ছো বা দেখছো, টেক্সট বইটা সামনে নিয়ে বসবে। ওকে, দ্য ক্যাট। এই নামটা শুনে খুব স্বাভাবিকভাবেই প্রচুর আগ্রহ জন্মেছে তোমাদের মধ্যে, কারণ এমন একটা বিষয় লেখা, এমন একটা বিষয় যেন মনে হয় সবার জানা। সত্যিই তো, হু ডাজন্ট নো আ ক্যাট? এভরিবডি নোজ। অনেকে বোধহয় বেড়াল পোষো বাড়িতে, এমনও আছে ভালোবাসে বেড়াল খুব, আবার অনেকে আছে পছন্দ করে না বেড়াল একদম। কিন্তু বেড়ালের সঙ্গে পরিচয় আছে এরকম প্রায় সবাই। বাড়িতে অনেকে কুকুর পোষে, বেড়ালকে পছন্দ করে না। আবার অনেকে কুকুরও আছে বাড়িতে, বেড়ালও আছে, এমনও হয়। আবার কারো কারো কুকুরে খুব একটা শখ নেই, বেড়াল পুষতে খুব ভালো লাগে। বা কারো কেউ কেউ পোষে না, আছে, এমনও আছে। সো দ্য নেম ইটসেলফ, দ্য ক্যাট, মেক্স আস aware that the lesson is about one of the most familiar animals in our society, the cat. ছোটবেলা থেকে আমরা বাঙালিরা বিশেষ করে বেড়াল সম্পর্কে প্রচুর মিথ, প্রচুর গল্প শুনে শুনে বড় হই বা জেনে বড় হই, যার অনেকটা সত্যি অনেকটা সত্যি নয়। বিড়াল কি খেতে ভালোবাসে প্রায় সবাই জানে। বেড়াল কোন একটা ভয়ঙ্কর হিংস্র প্রাণীর মাসি তাও আমরা জানি, তাই না? এগুলো অনেকটা সত্যি অনেকটা মিথ, অনেকটা সত্যি নয়। রাস্তা দিয়ে যেতে যেতে বিড়াল যদি পথ কেটে দেয় তাহলে অনেকে থেমে যায়, একটা কুসংস্কার বসে, সেটাও আমরা জানি। বেড়াল, একটা বিড়ালের নাকি 9টা জীবন থাকে, এরকমও বলা হয়। বিড়ালকে নাকি মারলে পরে বিড়াল মরে না, মানে এখান থেকে ছুঁড়ে ফেললেও মরে না। বিড়াল কি করে যেন ঠিক বেঁচে যায়। আবারও বলছি, সেই সবটা সত্যি নয়, আমরা সবাই জানি, কিন্তু মজা লাগে। বিড়াল ব্যাপারটা খুব ভয়ঙ্কর কোনো প্রাণী তো নয়। হ্যাঁ, ভয়ঙ্কর সে যে কোনো প্রাণী খুব মরিয়া হয়ে গেলে ভয়ঙ্কর হতে পারে হয়তো, কিন্তু আদারওয়াইজ বিড়াল খুব ডোমেস্টিক, বাড়িতেই থাকে। Have you noticed one thing about cat or dogs? That they can run fast in need, but otherwise
Even when you look at the stray dogs, when you look at our roads, we find some stray dogs here and there, especially during this lockdown period. প্রচুর কুকুরকে দেখা যায় রাস্তায় ঘুরতে। একটা জিনিস খেয়াল করবে যে তারা খুব জোরে দৌড়তে পারে প্রয়োজনে, বাট আদারওয়াইজ দে আর আইডল। দিনের দীর্ঘ একটা সময় হয় শুয়ে থাকে বা বসে থাকে বা ঘুমিয়ে থাকে। মানে পেটটা ভরে গেলে, পেটটা ভরে থাকলে পরে ওদের খুব কোনো চাহিদা নেই, কোনো কাজ নেই আদারওয়াইজ। হ্যাঁ, অপরিচিত কোনো কুকুর এলো, তাকে তাড়াতে হয় খুব দায়িত্ব নিয়ে। কোনো জোরে মোটরসাইকেল গেল, তাকে জোর করে তার পেছনে ছুটতে হয়, সেগুলো একটা বড় কাজ। কিন্তু আদারওয়াইজ তার একটা কাজ নেই বলে বেশিরভাগ সময় শুয়ে বসে থাকে। কুকুর যদি শুয়ে বসে থাকে তাহলে বিড়াল বোধহয় আরও বেশি থাকে। বিড়ালকে সারাদিন ধরে প্রায় আলসেমি করতে দেখা যায়। পেটটা ভরে থাকলে বিড়ালের খুব কিছু মুভমেন্ট নেই। So all these things makes a cat one of the unintelligent animal to us. এমন একটা বিড়াল, এমন একটা প্রাণী যার খুব একটা বুদ্ধিশুদ্ধি নেই। ও শুধু দুধ পেলে একটু আর ইঁদুর পেলে পরেই সে খুশি। বিড়াল আদারওয়াইজ সে একটু বোকাশোকা আর সে অলস একটা প্রাণী। ঠিকই তাই, হয়তো তাই। এখানে আমরা আজকে যে পিসটা পড়ব, অ্যান্ড্রু বার্টন প্যাটারসন, আই এম এগেইন reminding you that I am not going to tell you about the author right now. I'll tell about him at the end of the story. Okay? So the cat is mostly this is written in a humorous manner, in a humorous tone. না, এমন ক্লাস 10-এর ছেলে মেয়েদের এখন বিড়াল সম্পর্কে রচনা লেখানোর কোনো প্রয়োজন নেই। তারা জানে বিড়ালের 4টে পা, একটা লেজ, বিড়াল মাছ খেতে ভালোবাসে, বিড়াল দুধ খেতে ভালোবাসে, চুরি করে খুব নিয়ে যায়, মানে মুহূর্তের মধ্যে খুব ক্ষিপ্র গতিতে চুরি করতে পারে, তারপরে সে লাথি খেয়ে পালিয়ে যেতে পারে। মান অপমান বোধ বলে বিড়ালের কিছু নেই, এসব ক্লাস 10-এর ছেলেমেয়েরা সবাই জানে। তারপরেও ক্যাট যখন পড়তে হয়, কোয়াইট ন্যাচারালি there might be some curiosity about what shall we read about a cat? What more shall we know about a cat? Here, the text is a humorous narrative to you. একটা মজা করে লেখা বিড়াল সম্পর্কে। দেখি আমরা বিড়াল কে নিয়ে কি বলছেন লেখক। Let us start the text first. Most people think that the cat is an unintelligent animal. Most people think that the cat is an unintelligent animal. Unintelligent, nothing to explain, I think. Still, unintelligent. You know, intelligent is a word যেটার সঙ্গে তোমরা খুব পরিচিত। তোমরা কেউ সবাই হতে চাও বা কেউ যদি বলে খুশি হও, বুদ্ধিমান। Unintelligent, that is dull, মানে অপোজিট অফ ইন্টেলিজেন্ট। সরি, ডাল, ডাম্ব একটা অ্যানিম্যাল, মানে এমন একটা অ্যানিম্যাল যার কোনো একটা বুদ্ধিশুদ্ধি নেই। মোস্ট পিপল থিঙ্ক, বেশিরভাগ মানুষই ভাবে এটা। কীরকম বিড়াল? বিড়াল হচ্ছে ফন্ড অফ ইজ, ফন্ড অফ, you know the expression fond of. I am fond of music. If we find I am fond of music, এই fond of মানে হচ্ছে ভক্ত, রাইট। I am fond of মানে আমি ভালোবাসি, a love. I am fond of, that means I love music. আমি মিউজিকের ভক্ত, তাই তো? তাহলে the cat is a fond of ease and caring little for anything but mice and milk. Now we'll find a word ease. এই ease শব্দটার মানে কি? EASE, এর খুব কাছাকাছি শব্দ হতে পারে ইজি। ইজি মানে খুব সহজ, তা কিন্তু ঠিক নয়। ইজ অর্থে এখানে হচ্ছে
কমফর্ট, আরাম। মানে আমরা যদি এরকম বলি, ক্যান ইউ ডু দিস ওয়ার্ক? ইয়েস, আই ক্যান ডু অ্যাট ইজ। সেই ইজটা হচ্ছে সহজ, ইজি অর্থে। অ্যাট ইজ, স্পেশালি অ্যাট ইজ ইউজ হয় ওখানে। আই ক্যান ডু ইট অ্যাট ইজ, কিন্তু সেক্ষেত্রে সেইটা হচ্ছে সহজ, মানে যেটা ইজি থেকে এসছে। অ্যাট ইজ মানে হচ্ছে সহজে, কিন্তু এইখানে ইজ মানে ঠিক সহজ নয়। এখানে ইজ মানে বলতে পারি কমফর্ট বা আরাম। বিড়াল হচ্ছে আরাম প্রিয়, ফন্ড অফ ইজ, ফন্ড অফ প্রিয়। বিড়াল ফন্ড অফ ইজ, আরাম প্রিয়, অ্যান্ড কেয়ারিং লিটল ফর এনিথিং বাট মাইস অ্যান্ড মিল্ক। দেখো আমি একটা ওয়ার্ড লিখেছি বাট। মনে হতেই পারে তোমাদের, স্যার বাট শব্দটা আপনি আমাদেরকে বলছেন, এটা আমরা ছোটবেলা থেকে জানি। বাট মানে কিন্তু, কে জানে না? তাহলে কেন লিখলাম? লিখলাম যে কারণে এখানে বাট মানে কিন্তু নয়, এখানে বাট মানে হচ্ছে এক্সেপ্ট বা ব্যতীত, মানে এটা ছাড়া। ঠিক আছে, যেমন এক্সাম্পল বলছি, all but he came, all but he came মানে হচ্ছে all came, প্রত্যেকে এসেছিল, but he মানে except he, সে আসেনি। আবার বলছি, all but he came মানে হচ্ছে সে ছাড়া সবাই এসেছিল, all except he came। এইবারে দেখো সেন্টেন্সটা, the cat is fond of ease and caring little for anything but mice and milk. That means the cat doesn't care for anything. The cat does not care for anything, কিচ্ছু সম্পর্কে সে কেয়ার করে না, but mice and milk মানে দুধ এবং ইঁদুর ছাড়া কোনো দিকে তার খুব একটা, কিছুতেই সে খুব একটা গুরুত্ব দেয় না, খুব সে কেয়ার করে না। কেয়ার আ লিটল, কেয়ারিং লিটল, এই লিটল কিন্তু নট। পুরো সেন্টেন্সটা একবার দেখি। মোস্ট পিপল থিঙ্ক দ্যাট দ্য ক্যাট ইজ অ্যান আনইন্টেলিজেন্ট অ্যানিমাল, ফন্ড অফ ইজ অ্যান্ড কেয়ারিং লিটল ফর এনিথিং বাট মাইস অ্যান্ড মিল্ক। বেশিরভাগ মানুষ ভাবে যে বিড়াল হচ্ছে একটা বোকা প্রাণী, ডাল অ্যানিমাল, যে আরাম প্রিয় খুব, ফন্ড অফ ইজ অ্যান্ড কেয়ারিং লিটল ফর এনিথিং, কোনো বিষয় খুব একটা কেয়ার করে না, খুব একটা গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না, বাট মাইস অ্যান্ড মিল্ক, দুধ এবং ইঁদুর ছাড়া। ক্লিয়ার? নাও লেটস মুভ অন। But a cat has really more character than most human beings. But cat has really more characters than human beings and gets a great deal more satisfaction out of life. Now you know the word character, চরিত্র। তোমাদের এখানে ক্যারেক্টার শব্দটা বোল্ড করে দিয়েছে কারণ একটা মিনিং দিয়েছে, ওয়ার্ড মিনিং। তুমি ক্যারেক্টার মানে চরিত্র জানতে, কিন্তু এখানে দেখবে ক্যারেক্টার মানে ঠিক চরিত্র বলেনি, ওরা বলেছে পার্সোনালিটি মানে ব্যক্তিত্ব। মজা করে লেখক বলছেন না, বেড়াল এত বোকা প্রাণী নয়, বরং বেড়ালের অনেক বেশি ব্যক্তিত্ব রয়েছে, অনেক বেশি পার্সোনালিটি রয়েছে দ্যান মোস্ট হিউম্যান বিংস, বেশিরভাগ মানুষের থেকে। অ্যান্ড গেটস আ গ্রেট ডিল মোর স্যাটিসফ্যাকশন আউট অফ লাইফ, অ্যান্ড গেটস আ গ্রেট ডিল মোর স্যাটিসফ্যাকশন, গ্রেট ডিল মোর, গেটস আ গ্রেট ডিল মোর স্যাটিসফ্যাকশন। আমরা যদি আলাদা আলাদা করে এটার মানে বার করতে যাই, স্যাটিসফ্যাকশন মানে তৃপ্তি, পরিতৃপ্তি, গেট পায়, গ্রেট অনেক, ডিল মোর অনেকটা বেশি তৃপ্তি,
ঠিক লিটারাল মিনিং করলে কিন্তু এর অর্থটা মানে পরিষ্কার হবে না, বরং উই ক্যান এক্সপ্লেইন ইট বাই he gets a great deal more satisfaction out of life. That means he enjoys the life more. He enjoys the life more. আমি এইটার মানে তোমাদেরকে বলবো বেটার হচ্ছে he enjoys the life more, মানে জীবনটাকে অনেক বেশি উপভোগ করে, জীবন থেকে সে অনেক বেশি রস আস্বাদন করতে পারে। লেখকের বক্তব্য হচ্ছে বিড়ালের পার্সোনালিটি, বিড়ালের যে ব্যক্তিত্ব সেটা অনেক মানুষের থেকে বেশি এবং জীবনকে সে খুব উপভোগ করে। বোঝাই যাচ্ছে এত সিরিয়াস টোনে যখন বলছে বিড়াল সম্পর্কে, সেটা আসলে সিরিয়াস টোনে বলতে চাইছে না, হিউমারাস টোনটাকেই ও সিরিয়াস নোটটায় রেখেছে, যাতে করে প্রত্যেকটা লাইনই বিড়াল সম্পর্কে যা বলা হচ্ছে ইট ইজ শিয়ারলি হিউমারাস, বাট it is stated in a serious manner. Okay, so here ends the first paragraph of unit 1. Next we'll move in the second paragraph. Okay, the second paragraph begins with he বলেই লেখক একটু থমকালেন। সবসময় বেড়াল তো হুলো বেড়াল হয় না, বেড়াল তো মানে স্ত্রীলিঙ্গ হয়, মানে মহিলা বিড়ালও তো হয়, ফলে হি তারপরেই বলল অর শি। দ্যাট মিন্স দ্য অথর ওয়ান্টস টু বি কারেক্ট দ্যাট হি অর শি, দ্যাট দ্য ক্যাট মে বি আ মেল ওয়ান অর এ ফিমেল ওয়ান, যাই হোক না কেন, সে ছেলে বিড়াল হোক আর মেয়ে বিড়াল হোক, ইজ অ্যান অ্যাথলিট, ইজ অ্যান অ্যাথলিট। সত্যি তাই, অ্যাথলিট কাজে বলি আমরা, কয়েকদিন আগে অলিম্পিক হলো, অ্যাথলেটিক্স আমরা অনেকেই দেখেছি, বা আমরা এমনিতেও জানি স্কুলের স্পোর্টসে হয়, মাঠে যারা দৌড়োয়, যারা লাফ দেয়, যারা ছোড়ে, জ্যাভলিন ছোড়ে বা অন্য কিছু ছোড়ে, যারা 100 মিটার 200 মিটার দৌড়োয়, তাদেরকে অ্যাথলিট বলি আমরা, তারা খেলোয়াড়। দ্য ক্যাট ইজ অ্যান অ্যাথলিট, মানে বোঝাই যাচ্ছে লেখক এখানে ক্যাটকে অ্যাথলিট বলছেন যে কারণে, সেটা হচ্ছে ক্যাটের যে ক্ষিপ্রতা, তার যে দৌড়ে পালানোর ক্ষমতা। একটা বিড়ালকে তাড়া করে দেখো, সে খুব দ্রুত পালায়, তুমি ধরতে পারবে না তাকে। এই যে এত দ্রুত যে দৌড়তে পারে, হি মাস্ট বি অ্যান অ্যাথলিট। সো হি অর শি ইজ অ্যান অ্যাথলিট। তারপরটা আরও মজার, অ্যান অ্যাক্রোব্যাট। অ্যান অ্যাক্রোব্যাট, অ্যাক্রোব্যাট কি জানো? একটা মিনিং আছে তোমাদের এখানে, ওয়ান হু এন্টারটেইনস থ্রু ডিফিকাল্ট ফিজিক্যাল মুভমেন্টস। সহজ করে বলি, তোমরা কেউ সার্কাস যদি দেখে থাকো, সার্কাসে দেখবে দড়ির ওপর দিয়ে দৌড়নোর খেলা দেখায় অনেকে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, বা ওপর থেকে লাফ দিচ্ছে, নিজেদের শরীরটা ওরা বেঁকিয়ে দিয়ে বিভিন্ন রকম শারীরিক কসরত করতে পারে। জিমন্যাস্টিক্সটা যেখান থেকে আসে, ধরো কয়েকদিন আগে অলিম্পিক হলো, অলিম্পিকে যারা জিমন্যাস্টিক্স দেখেছো তারা জানো যে পুরো শরীরটাকে ভেঙে চুরে বেঁকিয়ে বিভিন্ন রকম যে যারা প্রদর্শন করতে পারে তাদেরকে বলা হয় অ্যাক্রোব্যাট, যেখান থেকে হয় অ্যাক্রোব্যাটিক। তো এটা তো মানুষ হয় সাধারণত। এই অ্যাক্রোব্যাট বিড়ালকে এখন একদম একজন মানুষের সঙ্গে তুলনা করছে লেখক, মানে ডেসক্রিপশনটা এমনভাবে দিচ্ছে যেন একটা মানুষ। সে অ্যাথলিট, হি অর শি ইজ অ্যান অ্যাথলিট। অ্যান অ্যাক্রোব্যাট, অ্যান অ্যাক্রোব্যাট যে শারীরিক কসরত করতে পারে, জিমন্যাস্ট। এই প্রসঙ্গে বলে রাখি, বিড়ালের থেকে শারীরিক কসরত বেশি কে করতে পারে? আর তোমরা দেখবে বিড়াল নিজের শরীরটা ঘুম থেকে যখন ওঠে, বিড়াল তার হাত পা ছড়িয়ে যেমন করে পুরো শরীরটাকে ভেঙে চুরে বেঁকিয়ে নেয় একবার, তখন মনে হয় না যে ওর থেকে শারীরিক সক্ষমতা কারো বেশি বা ফিটনেস কারো বেশি আছে। ওপর থেকে বিড়ালকে যদি ফেলে দেয়, নিচে পড়ার সময় বিড়ালের পা কখনো ভাঙে না, কি করে যেন সে ঠিক ম্যানেজ করে নেয়। তো এরকম যার ফিটনেস, অ্যাকচুয়ালি ইটস এ ফ্যামিলি না, মানে যারা তোমরা জীবনবিজ্ঞান পড়ছো তারা তোমরা ক্যাট ফ্যামিলিটা জানো, মানে যেই ফ্যামিলির মধ্যে বিলং করে বাঘ, তাদের
শারীরিক যে সক্ষমতা, শারীরিক যে ফিটনেস, সেটা সাধারণভাবে বেশি হয়, এবং বাঘের থেকে বিড়ালের ফিটনেস অনেক বেশি হবে, কারণ আয়তনটা তার অনেক ছোট। তার ওইটুকু শরীরের মধ্যে সে অনেক কিছু করে ফেলতে পারে, ওইটুকু শরীর ভেঙে চুরে বেঁকিয়ে এর মধ্যে দিয়ে ঢুকে ওখান দিয়ে লাফ দিয়ে অনেক কিছু সে করতে পারে, তার ফিটনেস প্রচণ্ড বেশি। অ্যান্ড এ গ্রিম ফাইটার, হি অর শি অ্যাজ অ্যান অ্যাথলিট অ্যান্ড অ্যাক্রোব্যাট, এ পর্যন্ত ঠিক ছিল, বাট একই সঙ্গে আ গ্রিম ফাইটার। আ গ্রিম ফাইটার হচ্ছে যে খুব সিরিয়াসলি ফাইট করে, খুব সিরিয়াস ফাইটার, যে খুব সিরিয়াসলি ফাইট করে সে হচ্ছে গ্রিম ফাইটার। ধরো আমরা গ্রিম শব্দটা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারি, মানে বিভিন্ন জায়গায় ব্যবহার দেখি আমরা। ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান ফট আ গ্রিম ব্যাটল, মানে খুব সিরিয়াস একটা ব্যাটল, সে ক্রিকেট মাঠে হোক বা হকির মাঠে হোক, কোথাও একটা খুব সিরিয়াসলি যুদ্ধ করছে, মানে সিরিয়াসলি একটা লড়াই হচ্ছে, একটা গ্রিম ফাইট হয়। সেই সিরিয়াস ফাইটার কিন্তু ক্যাট। ক্যাট যখন লড়াই করে সে কিন্তু খুব সিরিয়াসলি লড়াই করে। অল ডে লং, সারাদিন কি করে ক্যাট? অল ডে লং দ্য ক্যাট লোপস অ্যাবাউট দ্য হাউস। দেখবে যাদের বাড়িতে বেড়াল আছে তাদের অভিজ্ঞতাও আছে, হি লোপস অ্যাবাউট দ্য হাউস, মানে বাড়ির এইদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, ঘোরাঘুরি করছে, বা বসে আছে নির্দিষ্টভাবে, কোথাও যাচ্ছে বলে মনে হচ্ছে না। একবার এখান থেকে এখানে গেল, ওখানে গিয়ে একটু বসলো, আবার ওখান থেকে আরেকটা জায়গায় গেল, একটু পাঁচিলের উপরে গিয়ে বসলো, এরকমভাবে লোপ অ্যাবাউট করে, এবং দেখে মনে হয় তার সত্যি সত্যি সে খুব অলস, টেকস থিংস ইজি, যা হচ্ছে খুব সহজভাবে নিচ্ছে, অ্যান্ড অ্যালাউজ হিমসেলফ টু বি পেস্টার্ড বাই দ্য অ্যাটেনশন অফ দ্য পিপল অফ দ্য হাউস। এই যে বিড়ালটা একবার পাঁচিলের উপরে উঠলো, তারপরে পাঁচিলের উপর দিয়ে হেঁটে হেঁটে এসে আবার এসে বসলো, পাঁচিলেই বসলো, তারপর সেখান থেকে নেমে এলো অন্য কোনো দেওয়ালে, বা আবার একটু হেঁটে গেল ছাইয়ের গাদার কাছে, গিয়ে কিছুক্ষণ বসে থাকলো। বাড়ির মানুষ যদি দেখে এই হ্যাট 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 করে তাড়াচ্ছে, তাই না? মানে খুব স্বাভাবিকভাবে বিড়াল আসলে পরে আমরা তাড়াতে চাই, কারণ ওই যে মাছ চুরি করে নিয়ে চলে যাবে বা কোনো খাবারে মুখ দিয়ে দেবে, ফলে আমাদের একটা আশঙ্কা থাকে যে বিড়ালটা বোধহয় আমার এখানে চুরির উদ্দেশ্যে এসছে। বেশিরভাগ সময় তাই আসে, বিড়াল খুব মহাপুরুষ কিছু নয়, সে চুরির উদ্দেশ্যেই আসে। তো যখন দেখলে পরেই মানুষ তাকে তাড়িয়ে দেয়, হ্যাট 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 করে তাড়িয়ে দেয়, বা তাকে মারতে গিয়ে ঢিল ছুঁড়ে মারে বা তাড়ানোর চেষ্টা করে। অ্যালাউজ হিমসেলফ, বিড়াল কিন্তু অ্যালাউ করে নিজেকে অ্যালাউ করে টু বি পেস্টার্ড বাই দ্য অ্যাটেনশন অফ দ্য পিপল ইন দ্য হাউস। বাড়ির মানুষের যদি অ্যাটেনশন তার উপরে পড়ে, মনোযোগ পড়ে, তাহলে সে তাকে বাড়ির মানুষ কিন্তু পেস্টার করে। পেস্টার করে মানে, পেস্টার শব্দটার মানে হচ্ছে অ্যানয় বলতে পারো, বিব্রত করা, বিরক্ত করা, কন্টিনিউয়াস ডিস্টারবেন্স, মানে বিরক্ত করা, মানে ধারাবাহিকভাবে যে বিরক্ত করে যায়, উত্ত্যক্ত করে যায়, উত্ত্যক্ত করা, এটা হচ্ছে পেস্টার করা। মানে আমি ঠিক ডিস্টার্ব বলবো না, মানে বিরক্ত বলবো না, এটা মানে উত্ত্যক্ত করা। হ্যাঁ, মানে কন্টিনিউয়াস একই কাউকে যদি কেউ ডিস্টার্ব করে তাহলে সেটা অ্যানয় করা, উত্ত্যক্ত করা। তো বিড়ালকে দেখলে পরেই মানুষ লাথি মারে বা মারতে চায়, এই যে হ্যাট হ্যাট করে দূর দূর করে তাড়িয়ে দেয়, এইটা বিড়াল বেশ মনে হয় এনজয়ও করে। লেখকের বক্তব্য হচ্ছে যে উনি বিড়ালটা খুশি হয় বুঝি। To pass the time away, he sometimes watches a mouse hole for an hour or two just to keep himself from dying of boredom. মানে এর চেয়ে মজার কিছু নয় যে আমরা সাধারণভাবে একই কাজ করতে গিয়ে, অনেকক্ষণ ধরে করতে গিয়ে বোর হয়ে যাই। যেমন ধরো তুমি অপেক্ষা করছো বন্ধুর জন্যে, বসেই আছো, বন্ধু আসছে না, বলেছিল 10টার সময় আসবে, 10টা বাজলো, 10:15 বাজলো, 10:30 বাজলো, 11টা বাজলো, কী রে কখন আসবে, বোর হয়ে যায়। বা এখন যেমন বোর হচ্ছ, কবে স্কুল কবে খুলবে, ইস দূর, বোর হয়ে যাচ্ছি, বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছে। মানুষ বোর হয় একই রকম কাজ করতে করতে। লেখক মজা করে বলল, ক্যাট যে বোর হয়, ক্যাটের যে বিরক্তি, তার যে বোরডাম, সে কাটানোর জন্য সেটা কাজ করে। সেটা কি করে? সেটা হচ্ছে একটা ইঁদুরের গর্তের দিকে 1 ঘন্টা 2 ঘন্টা ধরে সে তাকিয়ে থাকতে পারে, শুধু তাকিয়েই আছে, অপেক্ষা করছে কখন ইঁদুরটা আসবে। আরে বাবা, এটা তো আরো বোরিং। বলছে না, লেখক খুব সিরিয়াস, না না না, ও বাপ, বিশাল কাজ করছে ও,
ও মন দিয়ে দেখছে। তুমি বলতে পারো যে এর চেয়ে বোরিং তো কিছু হয় না, কন্টিনিউয়াস একটা গর্তের দিকে তাকিয়ে, এটাই মজা। লেখক মজা করে এটাই বলছেন যে অ্যাকচুয়ালি দ্য ক্যাট ক্যান স্পেন্ড ইটস টাইম ফর আওয়ার্স just looking at a hole. To pass the time away, he sometimes watches a mouse hole, ইঁদুরের গর্ত, for an hour or two, 1 ঘন্টা 2 ঘন্টা ধরে, just to keep himself from dying of boredom. Otherwise সে বোর হয়ে মরে যেত। তুমি ভাবলে যে এর চেয়ে বোরিং আর কি আছে, আমি তো এরকম করলেই মরে যাব, তাই না? মানে আমাকে যদি কেউ বলে এই গর্তটার দিকে তুমি তাকিয়ে থাকো 2 ঘন্টা ধরে, তাহলে আমি মনে হচ্ছে এই বোরডামে আমি মরে যাব। কিন্তু লেখক মজা করেই বলছেন না না না, এটা খুব সিরিয়াস কাজ, না হলে ক্যাট বোর হয়ে যেত। পিপল গেট দিস আইডিয়া দ্যাট দিস সর্ট অফ থিং ইজ অল দ্যাট হোল্ডস লাইফ ফর এ ক্যাট। তা মানুষের এরকম একটা ধারণা আছে যে এটাই বোধহয় বিড়ালের জীবন, এটাই বোধহয় লাইফ অফ দ্য ক্যাট, যে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকা, বা এই বাড়ির লোকজনকে তাড়িয়ে দেবে, দেখলে পরেই তাড়া করবে, এটাই বোধহয় ক্যাটের জীবন। বা কোনো ক্যাট ঘন্টার পর ঘন্টা সে এরকমভাবে ইঁদুরের গর্তে দিয়ে তাকিয়ে থাকা ছাড়াও, বাড়ির লোকের কাছে মারধর খাওয়া ছাড়াও, মাইস এবং মিল্ক ছাড়া অন্য কোনো বিষয়ে তার কোনো আগ্রহ থাকবে না। সে ঘুমোবে, সে ঝিমোবে, বিভিন্ন জায়গায় একটা জায়গা পেলেই সে একটু বিশ্রাম নিয়ে ঝিমোবে, এটাই বোধহয় বিড়ালের জীবন। তা নয়। The author, without losing the tone of his humor, the author says, but watch him. The author asks us, actually, the readers, watch him as the shades of evening fall. যখনই সন্ধ্যার ছায়াটা নেমে আসবে, সন্ধ্যাটা যখন নেমে আসবে, ঠিক তখন দেখো বেড়ালকে, দেখো, বুঝবে, ইউ ক্যান সি দ্য ক্যাট অ্যাজ হি রিয়েলি ইজ। একমাত্র তখনই বুঝবে বিড়াল আসলে কি। এই সারাদিন ধরে বিড়ালের এই আলসেমি দেখে যদি মনে হয় যে এটাই বিড়াল, বেশিরভাগ মানুষ যেটা ভাবে, না, জাস্ট ওয়াচ হিম ইন দ্য ইভিনিং, আফটার দ্য শেডস, আফটার দ্য সানসেট, তাহলে বুঝবে বিড়ালের জীবনটা আসলে কি। ঠিক আছে? সো হিয়ার এন্ডস দ্য ইউনিট 1. Let us do the comprehension. As usual, the comprehension, in comprehension, in the first part, we will have to choose the correct alternative. Question number 1, you have to choose the correct alternative among 4 alternatives, the correct one. The first one is, most people think that the cat is, অপশানগুলো যেগুলো আছে সেটা হচ্ছে ওয়াইজ, আনইন্টেলিজেন্ট, ক্লেভার, ইন্টেলিজেন্ট, জ্ঞানী, বোকা, চালাক বা বুদ্ধিমান। আমরা ফার্স্ট সেন্টেন্সে কি দেখব? একদম ইউনিট 1-এর ফার্স্ট সেন্টেন্সে উত্তরটা খুব ক্লিয়ারলি দেওয়া আছে। মোস্ট পিপল থিঙ্ক দ্যাট দ্য ক্যাট ইজ অ্যান, yes, unintelligent. So the answer is unintelligent. Okay. The second one, the cat cares little for anything but, that is except. The cat cares little for anything but, বিড়াল অন্য কোনো কিছুর দিকে নজর দেয় না, ইঁদুর এবং আর কি সবচেয়ে ভালোবাসে বিড়াল? কি? আনসার হচ্ছে স্যুপ, জুস, ওয়াটার, মিল্ক। একটা শিশুও জানে বিড়ালের সবচেয়ে পছন্দের জিনিস কোনটা এর মধ্যে? অবশ্যই মিল্ক, রাইট। মিল্ক ইজ দ্য রাইট আনসার। ওয়ান ক্যান সি দ্য ক্যাট অ্যাজ হি রিয়েলি ইজ ইন দ্য, অ্যাকর্ডিং টু দ্য অথর, যে বিড়াল আসলে কি, আসলে বিড়াল কি সেটা জানতে হবে, জানতে পারা যায় কখন? ওয়ান ক্যান সি দ্য ক্যাট অ্যাজ হি রিয়েলি ইজ ইন দ্য, একদম লাস্ট সেন্টেন্সে, পেনাল্টিমেট সেন্টেন্সে চলে এসো, লাস্টের আগের সেন্টেন্সটা,
But watch him as the shades of evening fall. But watch him as the shades of evening fall. দেখো যখন সন্ধ্যা নেমে আসে। You can see the cat as he really is. So the answer will be morning, night, afternoon or evening. এর মধ্যে correct alternative কোনটা? Yes, evening. Evening is the correct answer. Okay? So here is number 1. You have to find out the correct alternative. Next we have to do the completing the sentence with the proper information from the text. Okay, number 2. As we have seen in the previous lessons, in comprehension part we have to do first, we have to choose the correct alternative. Secondly, we have to complete the sentence with proper information. We have to write true or false. We have to find true or false with the supporting statement, and we also have to answer some questions. There might be some cause and effect tables also. In comprehension, you know, these are some questions, these are the patterns which we have to face in Madhyamik also. So it is just in the same part, it is to test you how much the text you have comprehended, কতটা বুঝতে পেরেছো। আমি আবার মনে করিয়ে দিচ্ছি, টেক্সট যখনই তোমরা কোনো লেসন দেখছো টিভিতে বা ইউটিউবে, তখনই টেক্সট বইটা সঙ্গে করে নিয়ে বসো, তাহলে পরে খুব পরিষ্কার হয়ে যাবে। আর কোনো সমস্যা হলে আমি আবারও বলছি যে কোনো রকম কনফিউশন হলে পরে আমার নাম্বার আমি প্রত্যেক দিনই প্রায় দিয়ে দিই, আবারও দিয়ে দিচ্ছি, সরাসরি আমাকে ফোন করতে পারো 9434139885, সরাসরি এই নাম্বারে ফোন করতে পারো আমাকে যদি কারো কোনো কনফিউশন হয়। আচ্ছা, আমরা নাম্বার 2 তে চলে যাই। দ্য ক্যাট রিয়েলি হ্যাজ মোর ক্যারেক্টার দ্যান। ইউ ডোন্ট হ্যাভ টু রাইট অফ ইউর সেলফস, মানে তুমি নিজে থেকে কিছু তোমাকে লিখতে হবে না, রাইট অফ ইউর ওন। র্যাদার টেক্সটটা দেখবে, টেক্সটের মধ্যে তোমার ইনফরমেশন রয়েছে, সেখান থেকে তোমাকে আনসারটা করতে হবে। দ্য ক্যাট রিয়েলি হ্যাজ মোর ক্যারেক্টার দ্যান, এখানে খুব স্পষ্ট করে দিয়েছে, বাট ক্যাট হ্যাজ রিয়েলি মোর ক্যারেক্টার দ্যান মোস্ট হিউম্যান বিইংস। সো দ্য আনসার উইল বি দ্য দেন মোস্ট হিউম্যান বিইংস, অধিকাংশ মানুষের থেকে বেশি। ওকে, দেখো আমি কিন্তু নিজে থেকে কিছু লিখলাম না, তোমাকেও নিজে থেকে নিজে কিছু লিখতে হবে না, টেক্সট থেকেই পাবে ইনফরমেশনটা। দ্য ক্যাট সামটাইমস ওয়াচেস, দ্য ক্যাট সামটাইমস ওয়াচেস, কি করে, মাঝে মাঝে বিড়াল দেখে। কি দেখে, কতক্ষণ ধরে দেখে, একদম এই লাইনটাই আছে। টু পাস দ্য টাইম অ্যাওয়ে হি সামটাইমস ওয়াচেস আ মাউস হোল ফর অ্যান আওয়ার অর টু। ওয়াচেস এ মাউস হোল for an hour or two, মানে 1-2 ঘন্টা ধরে টানা সে একটা ইঁদুরের গর্তের দিকে তাকিয়ে থাকতে পারে। একদম টেক্সট থেকে নেওয়া লাইন। দ্য থার্ড ওয়ান ইজ অল ডে লং দ্য ক্যাট অ্যালাউজ হিমসেলফ টু বি। সারাদিন ধরে বিড়াল অ্যালাউ করে, মানে তাকে করতে দেওয়া হয়। কি করতে দেয় সে? পেস্টার করুক মানুষ, মানুষ তাকে অ্যানয় করুক, যারা তাকে দেখে ফেলছে তারা তাকে মারুক, তাতেও যেন মনে হয় দিনটা ভালো গেল ওর। allows himself to be pestered by the attention of the people in the house. allows himself to be pestered, আমি আগেই বলেছি পেস্টার্ড মানে হচ্ছে, পেস্টার্ড শব্দটা মানে হচ্ছে অ্যানয় করা বা উত্ত্যক্ত করা। পেস্টার্ড, টু বি পেস্টার্ড বাই দ্য অ্যাটেনশন অফ দ্য পিপল, by the attentions of the people। এত বড় না লিখলেও চলবে, শুধু যদি
কেউ লেখো পেস্টার্ড বাই দ্য পিপল, তাহলেও হবে। পেস্টার্ড বাই দ্য পিপল লিখলেও হতো, যাক আমি টেক্সটের লাইনটা লিখলাম, পেস্টার্ড বাই দ্য অ্যাটেনশনস অফ দ্য পিপল। অ্যান্ড হিয়ার এন্ডস কোশ্চেন নাম্বার 2, দ্যাট ইজ completing the sentences. Okay, so let's call it a day. Here ends our unit 1.